হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো এলজি ওয়াশিং মেশিন, টপ লোডিং ওয়াশিং মেশিনে জল ড্রেন হচ্ছে না। কী কারণে ড্রেন হচ্ছে না সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দেখুন, ক্যাবিনেট খুলে নিয়েছি। মেশিনের মধ্যে আউটলেট পাইপ খোলা হচ্ছে। দেখুন দেখুন এর মধ্যে কি ঢুকে আছে, কতগুলো পয়সার কয়েন এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে কাস্টমারে, যার জন্য জল ড্রেন হচ্ছে না। শুধু পয়সা কয়েনই নয়, এর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা জমে আছে। আমি এখনই আপনাদেরকে দেখাবো। দেখুন কি পরিমাণে নোংরা জমে আছে আর কতগুলো পয়সা কয়েন বেরিয়ে এসছে। দেখুন, এই দেখুন দেখুন কতটা পরিমাণে ময়লা আছে, আমি দেখাবো। মেশিনটাকে তার আগে আমি প্লাগ আউট করে নিলাম, ইনলেট পাইপ আউট করে নিলাম। মেশিন সরিয়ে দিয়েছি। দেখুন কি পরিমাণে ময়লা বেরোবে এর মধ্যে। দেখুন, এটাকে বলে প্লাঞ্জার। এটাকে খোলা হচ্ছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে। এটা খুলতে গেলে আপনার 10 নম্বর গুটি রেঞ্জ লাগবে। টি রেঞ্জ বলে এটাকে। টি রেঞ্জ দিয়ে এটাকে খুলতে হবে, আর 10 নাম্বারই লাগবে। 10 নাম্বার ছাড়া হবে না এটা খোলা। দেখুন কীভাবে খুলছি। প্রচুর পরিমাণে আটকে গেছে, যার জন্য খোলা হচ্ছে না। পেস্টিং আটকে গেছে, তো এর জন্য মোটরও খুলতে হচ্ছে আমাকে। ড্রেন মোটর বলে এটাকে। ড্রেন মোটর খুলতে গেলে আপনার 8 নম্বর গুটি রেঞ্জ লাগবে। দেখুন কীভাবে খোলা হচ্ছে। দেখুন এর মধ্যে কত পরিমাণে ময়লা জমে আছে, দেখেছেন? প্রচুর পরিমাণে ময়লা। কাস্টমার লিকুইড ডিটারজেন্ট ইউজ করে না, যার জন্য এই অবস্থা। পাউডার ডিটারজেন্ট ইউজ করে। তো কোনো কাস্টমার যদি দেখে থাকেন, আমি ওনাদেরকে বলবো যে লিকুইড ডিটারজেন্ট ইউজ করুন, না হলে আপনাদেরও মেশিনে এরকমই সমস্যা হবে। কারণ পাউডার ডিটারজেন্ট যদি ইউজ করেন এরকম ধরনের প্রবলেম আসে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, পাউডার ডিটারজেন্ট ইউজ করবেন না, লিকুইড ডিটারজেন্ট ইউজ করুন। তাতে মেশিনের ড্রামেরও কোনো ক্ষতি হয় না এবং আপনার মেশিনটাও খুব ভালো থাকে। দেখুন ক্লিন করা হচ্ছে কীভাবে। রাবারটা দেখুন কি পরিমাণে ময়লা জমে আছে। দেখুন কীভাবে ময়লা জমে আছে, প্রচুর পরিমাণে ময়লা জমে আছে এর মধ্যে। অলরেডি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এবার এটাকে ফিটিং করা হবে। ফিটিং হয়ে গেছে অলরেডি। দেখুন ফাইনালি জল কীভাবে ড্রেন হচ্ছে দেখুন ক্লিয়ারলিভাবে। এই দেখুন, এইটাই আপনার তখন প্রবলেম হচ্ছিলো, জল আসছিল না, কাস্টমারের কমপ্লেন ছিল। তো সব কিছু ঠিকঠাক করার পর মেশিন এখন রেডি হয়ে গেছে। এই দেখুন মেশিন চলছে।